হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আইটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল ব্র্যান্ড হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি মিনি ড্রাইগিনে দেখানোর চেষ্টা করবো। 90.com আমাদের ওয়েবসাইটে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে আপনার দামটা জেনে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকা বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারবেন। যে সকল ওয়েবসাইট আছে বাংলাদেশে, ডিজিটাল ই কমার্স সাইট আছে, সব থেকে রিজনেবল প্রাইসে যদি আপনার হার্ডওয়্যার প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের অফলাইন শপে সরাসরি এসে নিতে পারেন অথবা আমাদের অনলাইন 90.com ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে হার্ডওয়্যার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে হচ্ছে আপনার 130 ওয়াটের টোটাল ব্র্যান্ডের মিনি ড্রাইগনে দেখাচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। আমাদের নর্মাল একটা আছে আর ইন্ডাস্ট্রিয়াল দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে। দুইটার মধ্যে আপনার যেটা ভালো হবে সেটা কিন্তু আপনি নিতে পারেন। ভ্যারিয়েবল স্পিড হচ্ছে আপনার স্পিডটা অ্যাডজাস্ট করতে পারবেন। স্পিনটার লক অপশন আছে আর হ্যাঙ্গিং হুক দেওয়া আছে। 110 পিসের অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে। এটার সাথে যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয় সকল কিছু কিন্তু এটার মধ্যে সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। 130 ওয়াটের একটা মেশিন। আপনার স্পিড কন্ট্রোলে দেওয়া আছে, আপনার চাইলে স্পিডটা কমাতে এবং বাড়াতে পারবেন। 6 পর্যন্ত আপনার অপশন আছে। তাছাড়া অ্যাডজাস্টের পাইপ দেওয়া আছে। অনেক সময় হচ্ছে লং টাইম কিন্তু আপনার কাজ করেন এই মিনি ড্রাইগনটা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে হাতটা ব্যথা হয়ে যায়। সেক্ষেত্রে আপনার হচ্ছে এই পাইপটা হচ্ছে মেশিনের সাথে কানেক্ট করে লং টাইম ইউজ করতে পারবেন, হাতে কোনো পেন ফিল হবে না। 110 পিস অ্যাক্সেসরিজ দেওয়া আছে। সাথে কিন্তু এক সেট কিন্তু কার্বন ফ্রি দেওয়া আছে। কার্বন শেষ করে কার্বন লাগিয়ে নিতে পারবেন। 110 পিস অ্যাক্সেসরিজ দেওয়া আছে। তাছাড়া যে কোনো হার্ডওয়্যার দোকান থেকে কিন্তু আর যদি অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় সেখানে নিতে পারবেন, অথবা আমাদের কাছে যোগাযোগ করবেন, যদি প্রয়োজন হয় দেওয়া যাবে ইনশাল্লাহ। আলাদা অ্যাক্সেসরিজ প্রয়োজন হলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে যে টোটাল একটা দেখাচ্ছি, টোটালের মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা মডেল আছে এবং ইঙ্কো কিন্তু দুইটা মডেল পাবেন। টোলসেন আছে, ওয়াকিন আছে, ক্রাউন আছে। যে সকল ব্র্যান্ড আছে বাংলাদেশ সকল ধরনের ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জাস্ট আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করে আমাদের বাকি প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। সেখান থেকে যেটা প্রয়োজন হবে আপনার অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকা বাইরে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। কুলিং সিস্টেম ইউজ করে ভিতরে একটা ফ্যান দেওয়া আছে, যেটা লং টাইম ইউজ করার পর মেশিনে যেটা গরম না হয়, ফ্যান দেওয়া আছে ভিতরে। আর সম্পূর্ণ প্লাস্টিক এবং রাবারের গ্রিপ পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। হুক দেওয়া আছে। ওভারঅল লুকটা এই ধরনের পাবেন। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।